আসসালামু আলাইকুম বন্ধুরা, শৌখিন জনগণ চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমার কাছে অনেকে জানতে চেয়েছিল বাজিগার পাখির সিড হপারে কত দিনের জন্য খাদ্য মজুত করে রাখা যাবে বাজিগারের জন্য, এবং এটার দাম কত এবং এর সুবিধা অসুবিধাগুলো। তো চলুন বন্ধুরা, এটার সুবিধা অসুবিধাগুলো জানি, কিন্তু তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, প্রথমেই এর সুবিধাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এর প্রধান সুবিধাগুলো হচ্ছে আপনি একসাথে 3-4 দিনের জন্য খাবার বাজিগারের জন্য এটার মধ্যে রাখতে পারবেন। এবং দ্বিতীয় সুবিধা যদি আমি বলি, এটার খাবার নষ্ট হওয়ার পসিবিলিটিটা অনেক কম। অন্যান্য পাত্রে যেমন পাখি খাবার নষ্ট করে, এরকম সিড হপারে তারা খাবার তেমন নষ্ট করতে পারে না বললেই চলে। ওরা খোসাগুলো ছাড়িয়ে নিচের যে ট্রে থাকে হপারের, সেই ট্রের মধ্যে ফেলে এবং কিছু খাবারও তারা ট্রের মধ্যে ফেলে। প্রথম আপনার পাখিগুলোর অভ্যাস না থাকার কারণে, নতুন হওয়ার কারণে জিনিসটা তারা প্রথম নষ্ট করে খাবারগুলো নিচের ট্রেতেই ফেলবে। তো আপনারা পরিষ্কার করার পরে খাবারগুলো আবার উপরে ঢেলে দিতে পারবেন। তো এই হচ্ছে 2টা সুবিধা। আর 3 নাম্বার সুবিধা যদি বলি, যে এটা পরিষ্কার করার প্রসেসটা খুবই সহজ। খুব ইজিলি আপনারা নিচের যে ট্রে থাকে, ট্রেটা খুলে এটাকে পরিষ্কার করতে পারবেন। চতুর্থ সুবিধা হচ্ছে এটাকে খাঁচার মধ্যে যে কোনো জায়গায় হ্যাঙ্গিং করতে পারবেন, কারণ এটার মধ্যে দুই পাশে 2টা হ্যাঙ্গারের মতো দেয়া আছে। তো মোটামুটি বেশ ভালো এই কয়েকটা সুবিধা। এর চেয়ে বেশি সুবিধা বলার মতো কিছু নাই এটার। তো আপনি যদি এক জোড়া পাখি পালেন, তাহলে এটা আপনার জন্য 3 থেকে 4 দিন ব্যাকআপ দিতে পারবে মোটামুটি। তো বন্ধুরা, এটার ব্যবহারকারী হিসেবে যদি এর অসুবিধাগুলো আমি বলি, তাহলে হচ্ছে এরকম। এটা এক জোড়া পাখির জন্য মোটামুটি 3 থেকে 4 দিন ব্যাকআপ দিবে। অর্থাৎ আপনি একবার খাবার যদি ফুল করে দেন এটার মধ্যে, তাহলে 3 থেকে 4 দিন সকালবেলা আপনাকে খাবার পরিষ্কার না করলেও চলবে। আর যদি ডিম বাচ্চা থাকে আপনার পাখির জোড়ার, তাহলে সেক্ষেত্রে 2 দিনের বেশি এটা ব্যাকআপ দিবে না। এটা ট্রেটা ফুল হয়ে যাবে, কারণ খাবারের চাহিদাটা তখন বেশি থাকে। তো এরপরে যদি এটার অসুবিধাটা বলি, তাহলে এটা সব জায়গায় পাওয়া যায় না আমি বলবো, কারণ আমি অনেক ঘোরাঘুরির পরে এটা একটা দোকানে খুঁজে পেয়েছিলাম। তো আপনারা যদি বড় কোনো হবি ওয়ার্ল্ডের দোকানে, যেখানে পশু পাখির খাবার বা জিনিসপত্র বিক্রি করে, সেসব দোকানগুলোতে খুঁজলে পেয়ে যাবেন। তো আমার কাছে দাম রেখেছিল 80 টাকা। তো আপনারা যদি কোনো দোকানে পেয়ে যান, তাহলে 70 থেকে 100 টাকার মধ্যে যে কোনো দোকান থেকে আপনারা কিনে ফেলবেন। আর এছাড়াও অনলাইনে পাবেন, যদি আপনারা কোথাও খুঁজে না পান, সেক্ষেত্রে আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। আমি daraz.com-এ দেখেছিলাম, এটার দাম 150 টাকা, অর্থাৎ দোকানের দামের চেয়ে প্রায় 1.5 গুণ বা 2 গুণের মতো দাম দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, daraz.com-এ 150 টাকা। তো পাশাপাশি ডেলিভারি চার্জও করবে তারা। তো যদি কারো প্রয়োজন হয় কর্মব্যস্ততার কারণে, যারা পাখিকে সময় দিতে পারে না ঠিকভাবে, তো তাদের জন্য আসলে এটা উপকারী হবে আসলে। কারণ 3-4 দিনের জন্য বা 2-3 দিনের জন্য আপনারা যদি কোথাও বেড়াতেও যান, তো এটা আপনাদেরকে ভালো সুবিধা দিবে। তো বন্ধুরা, ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।